রঙ্গস্থলে কর্ণের আগমন। অর্জুনের বিদ্যা যদি হইল সমাধান, রঙ্গভূমি মধ্যে কর্ণ করে আগমন। কাঞ্চন জিনিয়া তার অঙ্গের বরণ, শ্রবণ পরশে দিব্য পঙ্কজ নয়ন। শ্রবণে কুণ্ডল যুগ্ম দীপ্ত দিনকর, অভেদ্য কবচে আবরিত কলেবর। দুই দিকে দুই তুন বামে ধরে ধনু, আজানু লম্বিত ভুজ অনিন্দিত তনু। অবহেলে অবজ্ঞা করে সর্বজনে, বালকের ক্রীড়া হেন ভাবে লোক মনে। কর্ণের বচন শুনি লোকে চমৎকার, কেহ বলে এই হবে দেবেরও কুমার। গন্ধর্ব কিন্নর কিবা না জানি নির্ণয়, আচম্বিতে কোথা হইতে আইল দুর্জয়। দেখিবারে তবে লোক করে হুড়াহুড়ি, ঠেলাঠেলি একের উপরে আর পড়ি। তবে কর্ণ মহাবীর সূর্যের নন্দন, অর্জুনে চাহিয়া বলে করিয়া গর্জন। যতেক কহিলা তুমি সভার ভিতর, তাহা হইতে বিদ্যা আমি জানি বহুতর। দেখিয়া আমার বিদ্যা হইবা বিস্ময়, অসংখ্য আমার বিদ্যা সংখ্যা নাহি হয়। এত শুনি সর্বলোক বিষণ্ণ বদন, দুর্যোধন শুনি হইল আনন্দিত মন। বিরস বদন হইল বীর ধনঞ্জয়, এত শুনি আজ্ঞা দেন দ্রোণ মহাশয়। কোন বিদ্যা জানো হো সবার অগ্রে কহ, শুনি কর্ণ মহাবীর ঘুচায় সন্দেহ। প্রকাশিল নানা অস্ত্র লোকে অগোচর, শিখিয়াছিলেন যত পার্থ ধনুর্ধর। দেখিয়া সবার মনে বিস্ময় জন্মিল, দুর্যোধন নিরখিয়া প্রফুল্ল হইল। ভ্রাতৃগণ মধ্যে বসিছিল দুর্যোধন, অতি শীঘ্র উঠিয়া করিল আলিঙ্গন। ধন্য ধন্য বীর তুমি ছিলা কোন দেশে, হেথায় আইলা তুমি মম ভাগ্য বশে। ইতিমধ্যে যত ভোগ আছে আমার, আজই হইতে দিলাম সে সকল তোমার। কর্ণ বলে সত্য আমি করি অঙ্গীকার, আজই হইতে দাস আমি হইনু তোমার। কেবল আছে এই এক নিবেদন, অর্জুনের সঙ্গে ইচ্ছা করিবারে রণ। এতক বলিল যদি কর্ণ মহাবীর, ক্রোধে ধনঞ্জয় অতি কম্পিত শরীর। অর্জুন বলিল তোরে কে ডাকিল হেথা, কে বা বলে তোমারে সভাতে কহ কথা। অনাহুত কর দণ্ড আসিয়া সভায়, ইহার উচিত ফল পাইবে তরায়। নাহি জিজ্ঞাসিতে যে বা বলে বচন, আপনি আসিয়া খায় বিনা নিমন্ত্রণ। ঘোর নরকেতে গতি পায় সেই জন, সেই গতি মম স্থানে পাইবে এখন। কর্ণ বলে ধনঞ্জয় গর্ব পরিহর, সভাতে সকল লোক যিনি অস্ত্র ধর। বীর্যেতে অধিক যেই তারে বলি রাজা, ধর্মবন্ত লোক বীর্যবন্তে করে পূজা। হীন লোক প্রায় কেন দেহ গালাগালি, অস্ত্রে অস্ত্রে দ্বন্দ্ব করো তবে জানি বলি। মম সহ রণে জিন তবে জানি বীর, দ্রোণ গুরু অগ্রেতে কাটিব তোর শির। এতেক শুনিয়া দ্রোণ ঘূর্ণিত নয়ন, আজ্ঞা দেয় অর্জুনেরে কর গিয়ারণ। এত শুনি সুসজ্জ হইল ধনঞ্জয়, ধনুর্গুণ টঙ্কারিয়া করেন প্রলয়। স্বপক্ষ হইল পৃষ্ঠে চারি সহোদর, কৃপাচার্য দ্রোণাচার্য ভীষ্ম বীরবর। অগ্র হইল কর্ণবীর হাতে ধনুস্বর, স্বপক্ষ হইল কুরু শত সহোদর। আর যত মহারথী যোদ্ধা লক্ষ লক্ষ, কেহ পাণ্ডবের পক্ষ কেহ কুরু পক্ষ। পুত্র স্নেহে গগনে আগত পুরন্দর, অর্জুনে করিল ছায়া যত জলধর। কর্ণভীতে যত তাপ করেন তপন, সুসজ্জ হইল সবে করিবারে রণ। শকুণ্ডল কর্ণবীরে দেখি বিদ্যমানে, কুন্তী দেবী জানিলেন আপন নন্দনে। পুত্রে পুত্রে বিবাদ দেখিয়া কুন্তী দেবী, ঘন ঘন মূর্ছা যায় মহাতাপ ভাবি। হেনকালে কৃপাচার্য বলিল ডাকিয়া, সর্বলোক শুনে কহে কর্ণেরে চাহিয়া। এই পার্থ বীর হয় পৃথার নন্দন, কুরু মহাবংশে জন্ম বিখ্যাত ভুবন। তোমার সহিত আসি করিবেক রণ, তুমি কহ কোন বংশে কাহার নন্দন।
জ্ঞাত হইলে দোহাকার করাই বরণ, সমবংশ হইলে যুদ্ধ হয় সুশোভন। নাহি অভিমান সম জয় পরাজয়, রাজপুত্র ইতর লোকেতে যুদ্ধ নয়। শুনিয়া কৃপের কর্ণ এতেক বচন, হেট মুখ হইল বীর বিরস বদন। না দিল উত্তর কিছু কর্ণ মহাবল, বৃষ্ট হইল ছিন্ন যেন কমলের দল। কৃপেরে চাহিয়া বলে রাজা দুর্যোধন, বিবিধ প্রকারে রাজা শাস্ত্রের বচন। সহজ বংশজ আর লোকে যারে পূজে, সবা হইতে বীর্যবন্ত যেই জন তেজে। রাজা হইলে পার্থ যদি করিবেন রণ, আজই আমি কর্ণে রাজা করিব এখন। অঙ্গদেশে কর্ণ আজি হবে দণ্ডধর, এত বলি আজ্ঞা দিল ডাকি অনুচর। অভিষেক দ্রব্য আনাইল ততক্ষণে, বসাইল কর্ণবীরে কনক আসনে। শিরেতে ধরিল ছত্র রতন মণ্ডিত, রাজগণে চামর ঢুলায় চারিভীত। কনক অঞ্জলি সব ফেলিল নিচিয়া, ভীষ্মদ্রোণ রহিলেন বিস্মিত হইয়া। তবে কর্ণ মহাবীর প্রসন্ন বদন, দুর্যোধন প্রতি বলে হইয়া হৃষ্টমন। দিলা অঙ্গ দেশেতে আমার অধিকার, আজ্ঞা করো প্রিয় কিবা করিব তোমার। দুর্যোধন বলে অন্য নাহি প্রয়োজন, হইব তোমার সখা এই মম মন। অচল সৌহৃদ্য ইচ্ছা তোমারও সহিতে, এই মম বাঞ্ছা আজ্ঞা করো তুমি নিতে। কর্ণ বলে সখা মম সুদৃঢ় বচন, পরম স্নেহেতে দোহে করি আলিঙ্গন। হেনকালে অধিরথ জাতিতে সারথি, লোকমুখে শোনে পুত্র হইল নরপতি। অধিক বয়সে সেই চলে যষ্টি ভরে, উঠিতে পড়িতে বুড়া যায় দেখিবারে। বৃদ্ধ দেখি সব লোক ছাড়ি দিল পথ, সভা মধ্যে প্রবেশ করিল অধিরথ। অধিরথে দেখি কর্ণ আস্তে ব্যস্তে উঠি, প্রণাম করিল শির ভূমিতলে লুঠি। কর্ণ প্রণমিল অধিরথের চরণে, দেখিয়া বিস্ময় মানিলেক সভাজনে। পাণ্ডব জানিল কর্ণ সুতের নন্দন, উপহাস করি ভীম বলিল বচন। অর্জুন সহিত রণে হও শক্তিমন্ত, এখন সে জানিলাম তব আদি অন্ত। সভাতে সম্ভ্রমে কার্য করো জাতি মতো, হাতেতে চাবুক লয়ে চালা গিয়া রথ। আরে নরাধম তোর কি বড় যোগ্যতা, অঙ্গদেশে রাজা হও এ অদ্ভুত কথা। যজ্ঞের নিকটে যদি সারমেয় যায়, যজ্ঞের বিভাগ হবি কুকুর কি পায়। ভীম বাক্য শুনি কর্ণের কাঁপে অধর, নিঃশ্বাস ছাড়িয়া কর্ণ চাহে দিনকর। ভীম বাক্যে মহাক্রুদ্ধ হইল দুর্যোধন, অস্ত্র লইয়া বলে দম্ভে মেঘের গর্জন। সখা করিলাম কর্ণে সভার ভিতর, এ কথা কহিতে যোগ্য নহে বৃকোদর। শ্রেষ্ঠ বলি ক্ষত্র মধ্যে বলিষ্ঠ যে জন, সুরের নদীর অন্ত পায় কোন জন। জল হইতে শীতল যে না শুনি শ্রবণে, তাহাতে জন্মিল অগ্নি দহে ত্রিভুবনে। দধিচির হাড়েতে বজ্রের হইল জন্ম, দানব দলন করি করে সুর কর্ম। কার্তিকেয় জন্ম কেহ দৃঢ় নাহি জানে, কেহ বলে শিব হইতে কেহ বা আগুনে। গঙ্গার নন্দন কেহ বলে কৃত্তিকার, জন্মের নিয়ম নাহি পূজ্য সবাকার। বিপ্র হইতে ক্ষত্র জন্ম সর্বকাল জানি, ক্ষত্র হইতে বিপ্র হইল বিশ্বামিত্র মুনি। কলসে জন্মিল দ্রোণ কৃপসর বনে, বশিষ্ঠ অপ্সরী পুত্র কেবা নাহি জানে। তোমা সবাকার জন্ম জানি ভালো মতে, তুমি নিন্দা করো পিছে আমার সাক্ষাতে। কর্ণেরে কি মতো বলি লয় তোর মনে, ক্ষিতি মধ্যে আছে কেহ এমতো লক্ষণে। সকুণ্ডল কবচ যাহার কলে বর, তোর চিত্তে লয় অধিরথের কোমর। প্রত্যক্ষ দেখো গো কর্ণ সম দিবা করে, ব্যাঘ্র কভু জন্ম লয় মৃগীর উদরে। সকল পৃথিবী শোভে কর্ণ অধিকার, কর্ণ রাজা হইল অঙ্গদেশ কোন ছাড়। কর্ণবাহু বলে সবে করিবে পূজা, অনুগত হইব আমরা সর্বরাজা।
এতে কহিল সভা মধ্যে দুর্যোধন, হাহাকার শব্দ হইল সভাতে তখন। কেহ বলে ভেদাভেদ হইল ভ্রাতৃগণ, কেহ বলে দ্বন্দ্ব আর নহে নিবারণ। অস্ত গেল দিনকর রজনী প্রবেশ, রাজগণ চলে গেল যার যেই দেশ। কর্ণহস্ত ধরিয়া চলিল দুর্যোধন, পিছু পিছু চলে ভাই 100 জন। পঞ্চ ভাই পাণ্ডব চলিল নিজ স্থান, পাছে পাছে পরিবার করিল প্রয়াণ। হর্ষান্বিত কুন্তী দেবী জানিয়া কারণ, অঙ্গদেশে রাজা হইল আমার নন্দন। দুর্যোধন হর্ষিত হইল নির্ভয়, নিরবধি কম্প হইত দেখি ধনঞ্জয়। ত্যাজিল অর্জুন ভয় কর্ণেরে পাইয়া, যুধিষ্ঠির ভীত অতি কর্ণেরে দেখিয়া। কর্ণসম বীর নাহি আর যে সংসারে, এই ভয় সদা জাগে ধর্মেরও অন্তরে। আদি পর্ব ভারত ব্যাসের বিরচিত, কাশিরাম দাস কহে রচিয়া সঙ্গীত।